যারা বলে যে কলকাতা শুধু হচ্ছে ইটকাট পাথরের জঙ্গল, তাদের বলবো একবার এই চিন্তামণি কর বার্ড স্যাংচুরিতে এসে ঘুরে যান। বিশ্বাসই করতে পারবেন না, এই ইটকাট পাথরের জঙ্গলেও এরকম গ্রিনারি, এরকম সবুজে ঘেরা জঙ্গল আছে। কলকাতার বুকে এইরকম একটা সবুজ জঙ্গল এত সুন্দর সত্যি ভাবা যায় না। আপনারাও আসুন, প্রত্যেকে আসুন, দেখুন, এই সবুজটাকে উপভোগ করুন। তো বন্ধুরা, আমরা চিন্তামণি কর বার্ড স্যাংচুরিতে ঢুকে পড়েছি। ঢোকা মাত্রই আমাদের টিকিট পড়লো গেটে 120 টাকা করে পার হেড। এবার আমরা আর জঙ্গলের আরও ভিতর দিকে যাব। তবে যাওয়া মাত্রই একটা কথা আমাদের বলে দেওয়া হলো যে সাইলেন্স অর্থাৎ নিস্তব্ধতা বজায় রাখতে হবে। তাই আমি জঙ্গলের ভিতরে যতটা কম পারবো কথা বলে আপনাদের এই জঙ্গল ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো চলুন জঙ্গলের আরও ভিতর দিকে যাই, আপনাদের সামনে তুলে ধরছি এই জঙ্গলের সৌন্দর্যতা আর গভীরতাকে। তো এই জঙ্গলে ঢোকা মাত্রই দেখুন সামনে এই বোর্ড, এই বোর্ডের মধ্যেই লেখা রয়েছে এই বার্ড স্যাংচুয়ারি ডুজ অ্যান্ড ডোন্টস। এই বোর্ডের ঠিক বাঁ হাত ধরেই আমরা জঙ্গলের ভিতর দিকে এগোবো। তো বন্ধুরা, এই সামনেই হচ্ছে চিন্তামণি কর বার্ড স্যাংচুয়ারির একটা অফিস, মাড হাউস। দেখুন এটাই এখানকার অফিস, আর পরিবেশটাও দারুণ। তো এই মাড হাউসের ডান দিক থেকেই আপনারা চলে আসলে পাবেন এই বসার জায়গা। এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে, এখানে বসে আপনারা এই গ্রিনারিকে উপভোগ করতে পারবেন। তো এই চিন্তামণি কর বার্ড স্যাংচুয়ারির ম্যাপ, ঠিক এই ম্যাপের এই বাঁ দিকের রাস্তা ধরেই আমরা জঙ্গলের ভিতর দিকে এগোবো। তো আমরা এখন আরও জঙ্গলের ভিতর দিকে প্রবেশ করছি। খুবই ঘন জঙ্গল দেখুন। তো জঙ্গলের বেশ কিছুটা ভিতরেই আমরা চলে এসেছি। এখানে কিন্তু বেশি কথা আমরা জোরে জোরে কথা আমি বলতে পারবো না, কেন অনেক বেশ কিছু ফটোগ্রাফাররা এসে যারা পাখি ক্যামেরা শ্যুট করবে, তাই একেবারে আস্তে, একেবারে না কথা বললেই চলে। তো তবুও আপনাদের বলে রাখি যে এই বার্ড স্যাংচুরি হচ্ছে নরেন্দ্রপুরে, কলকাতার নরেন্দ্রপুরের রথতলায়। কাছাকাছি রেল স্টেশন হচ্ছে নরেন্দ্রপুর রেল স্টেশন, সেখান থেকে এই বার্ড স্যাংচুরির ডিস্টেন্স হচ্ছে প্রায় 5-6 কিলোমিটার মতন হবে। তো চলুন আরও ভিতর দিকে যাব। আগে থেকে বলে রাখছি বেশি কথা আমি বলতে পারবো না, এখানে একেবারে নিস্তব্ধতা পালন করতে হবে। চলুন আস্তে আস্তে এগোই। তবু কিছু কিছু জায়গায় যদি একটু ফাঁকা পাই আপনাদের সঙ্গে কিছু ইনফরমেশান আমি শেয়ার করব। ততক্ষণ এই জঙ্গলটাকে উপভোগ করুন।
মাঝে মাঝেই অনেক পাখির ডাক শুনতে পাচ্ছি, চোখেও পড়ছে, কিন্তু সেরমভাবে আমরা ক্যাপচার করতে পারছি না ক্যামেরায়। দেখুন এই সামনের গাছটা দারুণ, খুবই ঘন জঙ্গল। কলকাতার বুকে এরকম যে এক জঙ্গল আছে তা আমার একদমই জানা ছিল না। দারুণ। সামনে দেখুন কতটা রাস্তা সরু হয়ে গেছে, চারিদিকে ঘন জঙ্গল। আস্তে আস্তে ভিতর দিকে এগোচ্ছি। এই আমার সাথে রয়েছে চন্দন গোস্বামী। কিছু পাখি দেখতে পেলে? চন্দন গোস্বামী ডাক শুনতে পাচ্ছি। এই সামনের দিকের এই রাস্তাটা দেখুন, একেবারে গাছ দিয়ে ঢাকা, অন্ধকার, সূর্যের আলো সেরকমভাবে প্রবেশ করতে পারছে না। আমার টিপে প্রিয়াংশু, প্রিয়াংশু কোনো পাখি কিছু পেলি? পর্যন্ত কিছু দেখা যায়নি। দিকের পরিবেশটা দেখুন, দুর্দান্ত। এই সামনে এই বোর্ড দেওয়া আছে, এখানে ঠিক কী কী ধরনের প্রাণী, সাপ, প্রজাপতি সব পাওয়া যায়, শিয়াল, কাঠবিড়ালি সব পাওয়া যায়, তারই একটা ছোট্ট ইনফরমেশন দেওয়া রয়েছে বোর্ডের এখানেই। দেখুন রাস্তা তিনটে ভাগে ভাগ হয়ে গেছে, এদিকে একটা গেছে, এদিকে একটা গেছে, আর ঠিক এ পাশ দিয়ে। তো আমরা মূলত স্ট্রেট এসছি, তাই ডান দিকের এই রাস্তাটা ধরেই আরও ভেতর দিকে যাব। শুধু জঙ্গলটাকে ফিল করুন, এখানে যে গ্রিনারিটা, যে গভীরতা, যে নিস্তব্ধতা, সেটাকে ফিল করুন। দারুণ। আর কিছু জঙ্গল সম্বন্ধে কিছু ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা হচ্ছে যে আগে এই স্যাংচুরিটি কয়ালের বাগান হিসেবে পরিচিত ছিল। 1982 সালে এই কয়ালের বাগানকে স্যাংচুরি হিসেবে ডিক্লেয়ার করা হয়। 2005 সালে প্রসিদ্ধ ভাস্কর চিন্তামণি করের নামানুসারে এই স্যাংচুরির নাম রাখা হয় চিন্তামণি কর বার্ড স্যাংচুরি। প্রচুর পাখি আপনারা দেখতে পাবেন, বিশেষ করে যদি শীতকালের দিকে আসেন তাহলে প্রচুর পাখি এখানে দেখতে পাবেন। আর এছাড়াও যেটা আপনাদের কিছুক্ষণ আগে দেখালাম, বিভিন্ন প্রজাতির সাপ, গোসাপ, শিয়াল, কাঠবিড়ালি এখানে পাবেন। তবে কতটা চোখে পড়বে ঠিক বলতে পারবো না। তবে এই জঙ্গলের যে গভীরতা দেখছেন, এই গভীরতা জঙ্গলের মধ্যে যাওয়াটা সেফ হবে না, তাই এই যে রাস্তা করে দেওয়া রয়েছে দেখুন, এই রাস্তা ধরে ধরেই জঙ্গলে ভেতরে যাওয়া, জঙ্গল ঘুরে দেখানোটাই কিন্তু সবথেকে নিরাপদ হবে। তো চলুন আস্তে আস্তে আরও ভেতর দিকে যাই, জঙ্গলটাকে আরও এক্সপ্লোর করি। বন্ধুরা,
এই জায়গাটাকে উপলব্ধ করুন। দেখুন পুরো অন্ধকার, একেবারে নিস্তব্ধ পরিবেশ। কীরকম গাছের সব সরু সরু ডালগুলো নেমে এসেছে, আর ফাঁক ফাঁক দিয়ে সূর্যের আলো প্রবেশ করেছে। এদিকটা পুরো বলতে গেলে অন্ধকার। এখানে হঠাৎ দেখুন একটু অন্ধকার হয়ে গেল। এইটাই এই জঙ্গলের বিশেষ বৈশিষ্ট্য। আলো আঁধারের খেলা চলছে এখানে। যত ভিতর দিকে যাচ্ছি কখনো সূর্যের আলো বা কখনো একেবারে অন্ধকার। দেখুন সামনেরটা একেবারে অন্ধকার হয়ে রয়েছে। একেবারে ঘন জঙ্গল দেখুন। এই জঙ্গলে আসলে আপনাদের যেরকম সোজা আসছেন সেরকম সোজাই হাঁটতে থাকুন। আশেপাশে অনেক জঙ্গলের বিভিন্ন রাস্তা ভাগ হয়ে গেছে, সেদিকে গেলে কিন্তু রাস্তা হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। সামনেটা দেখুন একেবারে অন্ধকার। এ দেখুন এ পাশ দিয়ে আরেকটা রাস্তা চলে গেছে, তো আমরা সোজা এসেছি তাই এই রাস্তা ধরেই সামনের দিকে এগোবো যাতে আমরা রাস্তা না হারিয়ে ফেলি। আবার দেখুন এধার থেকে আবার একটা রাস্তা চলে গেছে, ডান দিক বাঁ দিক এবং সোজা রাস্তা চলে গেছে। তা আমি আপনাদের বলবো যাতে হারিয়ে না যান, তার জন্য একেবারে সোজা রাস্তা ধরেই চলতে থাকুন। জানি না এইসব রাস্তাগুলো ধরলে কি দেখতে পাবো, কিন্তু সামনের দিকে আমরা যা দেখছি তাতে সত্যি মুগ্ধ হয়ে গেছি। সত্যি খুব ঘন জঙ্গল। কলকাতার বুকে যেখানে এরকম গ্রিনারি রয়েছে, এরকম জঙ্গল সত্যি আগে জানতাম না। এ দেখুন এদিক থেকে আরেকটা রাস্তা চলে গেছে। তো এইসব রাস্তাগুলো ধরবেন না, সোজা চলুন একেবারে। সত্যি আমি বিশ্বাস করতে পারছি না যে আমি কলকাতাতেই আছি, আর কলকাতার মধ্যেই এই জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। মনে হচ্ছে না কলকাতা থেকে বহু দূরে কোনো এক বনাঞ্চলে বা কোনো এক ওয়াইল্ড লাইফ স্যাংচুরিতে চলে এসেছি, সেখানে ঘুরছি। আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি কলকাতার মধ্যে আছি। সত্যি এত সুন্দর, এত গভীর গ্রিনারি এই জঙ্গল, অবিশ্বাস্য। দেখুন প্রচুর পাখির ডাক শোনা যাচ্ছে। তো এই সামনেই চন্দন গোস্বামী হাতে ক্যামেরা নিয়ে। পাখিটাকে কিছু পেলে? পেয়েছি দু একটা। তো কিরম লাগছে বলো এই জঙ্গল? কলকাতার বুকে এইরকম একটা সবুজ জঙ্গল এত সুন্দর সত্যি ভাবা যায় না। আপনারাও আসুন, প্রত্যেকে আসুন, দেখুন এই সবুজটাকে উপভোগ করুন।
এই সামনের রাস্তাটা দেখুন, একেবারে অন্ধকার, সূর্যের আলো নেই বললেই চলে। সত্যি এই জঙ্গলে আপনারা যেরকম প্রকৃতিকে উপভোগ করতে পারবেন, সবুজকে উপভোগ করতে পারবেন, তেমনই কিন্তু একটু গা ছমছমে ভাব কিন্তু থাকবেই। কারণ একা যদি আপনারা এখানে আসেন তাহলে কিন্তু একটু ভয় লাগবেই। কারণ যেরকম ঘন জঙ্গল, এই আলো আধারের খেলা চলছে এই জঙ্গলের মধ্যে, তাতে কিন্তু একটু গা ছমছমে ভাব থাকবেই। সব মিলিয়ে দুর্দান্ত, দারুণ। তো বন্ধুরা, আমাদের এই বার্ড স্যাংচুয়ারি দেখা শেষ। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই জঙ্গলটা ঘুরিয়ে দেখাতে পেরেছি, আর চেষ্টা করেছি কিছু ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করা, কারণ আমাকে ওইখানে যথেষ্ট নিস্তব্ধতা পালন করতে হয়েছে। আর নাহলে যেটা বললাম যে ফটোগ্রাফাররা যথেষ্ট বিরক্ত হচ্ছেন, আমি ওদের থেকে যতটা দূরে থাকতে পারি থেকে আপনাদের এই জঙ্গলটা ঘুরিয়ে দেখিয়েছি। এবার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, সামনেই গেট, এবার গেট থেকে বাইরে বেরিয়ে যাব। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, অবশ্যই সময় পেলে অন্ততপক্ষে একবার এই জঙ্গলটা এসে ঘুরে যান, দারুণ লাগবে। তো ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী এক ভ্রমণ স্থানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে আপনাদের সঙ্গে।